অ্যাকচুয়ালি গাইস বাংলাদেশটা আমি ভাবছিলাম যে আমরা ওয়ান অফ দ্য মডারেস্ট একটা কান্ট্রি আমাদের সাউথ এশিয়াতে। যেসব মগারা জীবনে বাইক চালায় নাই, যেসব মগারা জীবনে আসলে বাইকে উঠে নাই, যারা কোনো টেস্ট করে নাই বাইকে আসলে 30 স্পিডে শহরে আসলে রাইড করা পসিবল কিনা, ধ্বংসাত্মক কোনো কাজ করতেছি না, আমি মানসিক কোনো পেইনে ভুগতেছি না বিকজ অফ রাইডিং বাইক। সো এই সুস্থ একটা জেনারেশনকে তারা আসলে ধ্বংসের দিকে কিভাবে ঠেলে নিয়ে যাবে, এটা হচ্ছে তাদের মোস্ট প্রবাবলি একটা স্টেপ। Hey everyone, welcome back to my YouTube channel, The Insider from Uttara. So guys, finally আমি এবার সেই সবার প্রিয় 300 ফিট রোডে আসলাম। তো গাইস, আজকের ব্যাপারটা হচ্ছে বুঝতেছি না কোন টপিকস নিয়ে আজকে আসলে ডিসকাস করব। এখন আমাদের বাইকিং কমিউনিটির জন্য আসলে বলা যেতে পারে যে ওয়ান কাইন্ড অফ ডার্ক ডে যেটা বলে। তো আমরা আসলে বাইকিং কমিউনিটি এখন আসলে খুবই মানে ক্রিটিক্যাল টাইম আমরা পার করতেছি। তো যাই হোক গাইস, এইসব টপিকস নিয়ে এই টুকটাক আসলে কথা বলা দরকার, যদিও আমার বলাতে কিছু আসে যায় কিনা জানি না, বাট আমার ব্লগে তো অ্যাটলিস্ট থাকবে যে আমি এইসব টপিকসগুলো নিয়েও ডিসকাস করছি, এই হচ্ছে ব্যাপার। তো গাইস, এখন আমি 300 ফিটের সেই রোডে। তো শুনলাম যে এই সুন্দর রাস্তাটা কমপ্লিট হওয়ার ঠিক পরেই আবার একটা প্রজেক্ট এটার উপর দিয়ে যাবে, সেটা হচ্ছে যে মেট্রো রেল বা রেল লাইন। তো সেটার জন্য আবার কিন্তু কাটাকাটি করা হবে এই সুন্দর মানে রাস্তাগুলা। যাই হোক, এটা হচ্ছে আমরা জানি, এরপরে দেখবেন যে ওয়াসা এসা নিচ দিয়ে ড্রেন কাটবে, এটাও খুবই রেগুলার। তো অ্যাকচুয়ালি গাইস, ক্রিটিক্যাল মোমেন্ট আমরা পার করতেছি অ্যাজ এ বাইকার, সেটা তো আপনারা সবাই জানেন যে কি অবস্থা। তো মেইন ঘটনা হইতেছে গভর্নমেন্ট যে নীতিমালাগুলো খসড়া করছে বাইকের জন্য, সেই সব নীতিমালাগুলো আসলে আপনারা হোপফুলি সবাই দেখছেন। কিছু ছিল খুবই ইম্পর্টেন্ট যেটা বাইকারদের জন্য আসলে বাধ্যতামূলক, যেমন সেফটি গিয়ার্সের ব্যাপারগুলো তারা তুলে ধরছে। বাট সব থেকে ফানি আসলে হচ্ছে দুইটা শর্ত, যেটা হচ্ছে আপনারা দেখছেন। একটা হচ্ছে যে 30 কিলোমিটার স্পিডে ঢাকা শহরে বাইকের লিমিট থাকবে, আর হচ্ছে আপনার পিলিয়ন নিয়ে ঢাকার বাইরে যে মহাসড়ক এটাতে যাওয়া যাবে না, আর হচ্ছে 126 সিসির নিচে কোনো বাইক হাইওয়েতে যাইতে পারবে না। তো 126 সিসির মধ্যে যেসব বাইক, এগুলি ম্যাক্সিমামই আসলে চলে হচ্ছে আপনার ঢাকার বাইরের সিটিগুলোতে, ঢাকার বাইরের এলাকায়। তো এরা তো দেখা গেছে যে মানে বাজারে যাইতে হলেও হাইওয়েতে উঠা লাগবে, তখন সে কি করবে? 125 সিসির বাইক কি সে নিয়ে উঠবে না? এই হচ্ছে বেসিক্যালি গাইস একটা ফানি একটা টপিক, একটা খসড়া করছে। তারপর বুয়েটে যাদের হচ্ছে এটার উপরে রিসার্চ কইরা মানে রেজাল্ট দিতে বলছে, বা যারা রিসার্চ করছে যে টিম, এদের কথাবার্তাগুলো শুনলাম ইউটিউবে, খুবই ফানি। মানে ওরা এতটাই ফানি তাদের চিন্তা ভাবনা বা কথাবার্তা। তো কি বলবো, এজ এ বাইকার আসলে আমার মাঝে মাঝে মানে আমি খুবই লজ্জাবোধ করি যে আমি আসলে এমন একটা দেশে আছি যেখানে দেশটা সামনের দিকে যাওয়ার কথা বাট দেশটা পিছনের দিকে যাইতেছে। এটা খুবই কষ্ট লাগে এজ এ বাইকার। অ্যাকচুয়ালি গাইস, বাংলাদেশটা আমি ভাবছিলাম যে আমরা ওয়ান অফ দ্য মডারেস্ট একটা কান্ট্রি আমাদের সাউথ এশিয়াতে যতগুলো কান্ট্রি আছে সেগুলোর ভেতরে। কারণ আমার মনে আছে আমি যখন ঢাকা শহরে প্রথম আসি 2006 সালে, তখন থেকে আমি দেখছি যে অ্যাকচুয়ালি আমাদের পার্শ্ববর্তী দেশে যেগুলি হয় না, বাংলাদেশে সেসব জিনিসগুলো হয়। লাইক সেই সময় প্রচণ্ড পরিমাণে মোবাইল কোম্পানিগুলোর ডমিনেটিং একটা চ্যাপ্টার ছিল। আপনারা ডিজুস বলেন, তারপর হচ্ছে যেটাকে বলা হচ্ছে গ্রামীণ ফোন, বাংলালিংক, এগুলোর কম্পিটিশন ছিল। সেই সময় আমি বাংলালিংকের সিম কিনা অনেকগুলো কনসার্টে আমি গেছি, কনসার্ট দেখতে গেছি। তো তখন আমি চিন্তা করতাম যেসব জিনিসগুলো আসলে পার্শ্ববর্তী দেশে হয় না, এসব জিনিসগুলো আমাদের বাংলাদেশে হয়। তো তখন একটা ক্রেজনেস একটা ছিল ইয়াং পোলাপানদের ভেতরে
তো তখন আমি মনে মনে মানে ভাবতাম যে না, মানে বাংলাদেশ হবে আমাদের সাউথ এশিয়া তো ওয়ান অফ দ্য মানে মডেস্ট অ্যান্ড মডারেস্ট একটা কান্ট্রি। বাট ইদানিং যা দেখতেছি তাতে আসলে মনে হচ্ছে আমরা উল্টো পথে হাঁটতেছি। তো বাইকটা যখন চালানো শুরু করছি এরপরে ফিল করতে শুরু করলাম যে বাইকিংটা ইয়াং জেনারেশনের ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট একটা পার্ট বা চ্যাপ্টার যেটা বলেন। তো এই হচ্ছে বেসিক্যালি ব্যাপার। তো গাইস, ইয়াং জেনারেশনের ব্যাপার একটা বললাম এই কারণে, কারণ বাংলাদেশে যারা বাইক চালায় তার মেজরিটি হচ্ছে আপনার ইয়াং পপুলেশন। এই ইয়াং জেনারেশনের একটা ক্রেজনেসটা কাজ করে এই বাইকেই। তো এখানে সেফটির ব্যাপারটাও আসবে, অনেক কিছুই ডিসকাস হবে। বাংলাদেশে কিন্তু আপনি যদি চিন্তা করেন ইয়াং জেনারেশনের বিনোদন কিন্তু খুবই লিমিটেড। আমাদের ওইভাবে স্পোর্টসটাও নাই। স্পোর্টস আছে যেটা হচ্ছে আপনার বিকেএসপি কেন্দ্রিক বা হচ্ছে যেটা একাডেমি কেন্দ্রিক, তাদের জন্যই মাঠ আছে। সাধারণ পাবলিকের কিন্তু কোনো মাঠ নাই, বা ইয়াং পোলাপান ওইখানে গিয়া যে ফুটবল বা ক্রিকেট খেলবে বা কোনো একটা স্পোর্টস করবে এই ধরনের টাইম, এই ধরনের হচ্ছে আপনার ফিল্ড পাওয়া যায় না। আপনারা জানেন বাড়ির উঠানে আসলে পোলাপান খেলাধুলা করতেছে তাদের, বিকজ পর্যাপ্ত পরিমাণে কোনো ফিল্ড নাই। তো আমাদের এই এজের বা যারা হচ্ছে মোটামুটি ইয়াং জেনারেশন যেটাকে আমরা বলি, টিনেজ বলেন বা অ্যারাউন্ড 20+ বিলো 30, তাদের মেজরিটি পোর্শন কিন্তু আসলে এই বাইকটা রাইড করে। তো বাইকটা অ্যাকচুয়ালি আমাদের এই এজের পোলাপানদের জন্য আপনারা বলতে পারেন একটা রিক্রিয়েশনের একটা ব্যাপার। কারণ শুধু স্টাডি বা জব করে তো আসলে লাইফটা পার করে দেওয়া যায় না, এটা প্র্যাকটিক্যালি পসিবল না। আমাদের সিনেমা ওইভাবে ডেভেলপ না যে আমরা সিনেমা দেখে আমাদের বিনোদন, আমাদের এন্টারটেনমেন্টটা আমরা করব। তারপর আগের মতো এখন রেগুলার ওইভাবে কোনো কনসার্টও হয় না, তবে লিমিটেড হয়ে গেছে ব্যাপারগুলো। তো বাইকে কিন্তু 2 লিটার তেল বইরা আমরা অনায়াসে 30-40 বা 50 কিলোর ভেতরে আমরা রাইড করে আসতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো অ্যাকচুয়ালি তারা যদি এসব নীতিমালাগুলো করে তাহলে আমি বলবো যে ঢাকা শহরের সবকটা ভেহিকেলের জন্যই আসলে ওই নীতিমালাগুলো করতে হবে। তো আমাদেরও দোষ আছে, আমাদের যে দোষ নাই এরকম না, আমাদেরও দোষ আছে। তো আমাদের দোষগুলোর ভেতরে আসলে বেসিক্যালি আমাদের কিছু উগ্র রাইডার আছে যাদের কারণে আমরা বাইকাররাই আসলে মাঝে মাঝে পেরেশানির মধ্যে থাকি, আমরা স্মুথলি বাইক রাইড করতে পারি না। পুরো বাংলাদেশে এই অবস্থা। আমরা ঢাকা শহরের বাইরে যখন যাই তখন দেখি ছাত্রী বাইকারের অভাব দেখবেন না। ঢাকা শহরের বাইরে বলতেছি কেন, ঢাকার ভেতরে আপনি দেখবেন মানে ছাত্রী বাইকারের অভাব নাই। জাস্ট একটা রাইডে বের হলাম, আসলে রুমে ছিলাম অনেকক্ষণ, গতকাল সারাদিন বের হই নাই, মাথাটা স্টাক হয়েছিল, এই হচ্ছে ব্যাপার। তো চিন্তা করলাম যে না, একটু রাইড একটা দিয়ে আসি। তো এই হচ্ছে ফানি ব্যাপারগুলো। যেটা বলতেছিলাম অ্যাকচুয়ালি এই বাইকের উপর আসলে আমাদের গভর্নমেন্ট বা যারা নীতি নির্ধারক যারা আছে তারা কেন এত খ্যাপা আমি বুঝতেছি না। আর এই বাইক তো শুধু আমরা শখ করে কত পার্সেন্ট বাইক চালাই, আপনার 20%। এর বাইরে যারা আছে সবাই কোনো না কোনো অকুপেশনের সাথে তাদের বাইকটাকে তারা জড়াই ফেলছে বা তাদের বাইকটা জড়ানো। তো এই হচ্ছে গাইস বেসিক্যালি অবস্থা। তো বাইকটা তো নট অনলি মানে একটা ফানি জিনিস, এটা তো আসলে মানে অনেক ইয়াং পোলাপানের হচ্ছে ইমোশন জড়িত এটার সাথে। আপনারা আমাদের ইমোশন নিয়ে প্লে করতেছেন, যেটা আমরা দেখছি যে আমার কাছে মনে হয় তো বাংলাদেশ ওয়ান অফ দ্য মানে মডারেট কান্ট্রি হবে এক সময় আমাদের সাউথ এশিয়াতে। তো এখন দেখতেছি আসলে তার উল্টা পথেই আমরা হাঁটতেছি। আমরা আফগানিস্তানে দেখছি যে নারী শিক্ষার অধিকার নাই, ঠিক আছে, নারীদের ঘরবন্দি করে ফেলবে। তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন যারা হচ্ছে ওয়ান অফ দ্য মোস্ট মানে ডেডিকেটেড জেনারেশন, যারা আমাদের ফিউচার বাংলাদেশের জন্য, যারা আমাদের সমাজের জন্য, যারা হচ্ছে আমাদের ফ্যামিলির জন্য, আপনারা তাদের উপর এইসব জিনিসগুলো চাপাই দিয়ে আপনারা আসলে কি বোঝানোর ট্রাই করতেছেন না। আমার কাছে মাঝে মাঝে এটা একটা কোশ্চেন রেজ হয় মনে মনে, যে আপনারা কি এই জেনারেশনকে কি গ্রো আপ করতে দিবেন না? আমরা যদি সুযোগ পাইতাম, আমরা আসলে দেখা যেত যে গ্লোবালি যে মোটোজিপি রেস হয় সেই রেসেও আমরা যেতে পারতাম, আমার যেটা মনে হয়। কারণ বাংলাদেশের পোলাপানের কনফিডেন্সের লেভেলটা কিন্তু অনেক হাই। তো আপনারা অলওয়েজ বাংলাদেশের ডেভেলপ কম্পেয়ার করেন পার্শ্ববর্তী দেশগুলোর সাথে, ঠিক আছে। আপনারা তো মাঝে মাঝে আমেরিকার সাথে বাংলাদেশকে কম্পেয়ার করেন কিছু কিছু ক্ষেত্রে, এত দূরে নাই গেলাম, পার্শ্ববর্তী দেশেই থাকি। তো ব্যাপার হচ্ছে আপনারা চিন্তা করে দেখেন, আপনারা যেসব নীতিমালাগুলো করতেছেন, আপনারা এইগুলা কি পার্শ্ববর্তী দেশে কি আসলে এই ধরনের কোনো রেস্ট্রিকশন বা এই ধরনের কোনো গণবিরোধী বা হচ্ছে
হচ্ছে বাইকার বিরোধী কোনো নীতিমালা কি আছে কিনা আপনারা একটু ঘাটাঘাটি করে দেখেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আমরা নিজেদের অনেক সিভিলাইজ মনে করি ইন্ডিয়া থেকে, তো তাদের দিকে আপনারা তাকায়া দেখেন, তাদের যে রাস্তাঘাট, তাদের যে ট্রাফিক সিস্টেম, তাদের যে ট্রাফিক কন্ট্রোল, তাদের বাইকের নীতিমালা, তাদের যে রুলস রেগুলেশন, তাদের যে মোটরসাইকেলের সিসি, তাদের যে হচ্ছে আপনার রোডে হাই স্পিডের যে ক্যাপাসিটি, সবকিছু মিলে আপনারা একটু জাজ করে দেখেন কি অবস্থা। ওরা ওদের দেশের জেনারেশনকে ওরা হচ্ছে ইন্সপায়ার করতেছে, আর আমরা কি করতেছে, আমাদের দেশের একটা ইয়াং জেনারেশনকে আমরা আসলে নিচের দিকে ফেলা দিতেছি। ঠিক আছে, আপনি বাধ্যতামূলক করে দেন এই গ্লাভ ছাড়া, হ্যান্ড গ্লাভ, তারপর হচ্ছে আপনার বুট ছাড়া, আপনার হেলমেট ছাড়া কেউ বাইক চালাতে পারবে না। এখানে একটা গতিসীমা লিমিট করে দেন, এখানে 100 বা 120-এর উপরে কেউ যাইতে পারবে না। আপনার ক্যামেরা সেট করে দেন, ঠিক আছে, যেই যাবে সামনের সিগন্যালে বা সামনের হচ্ছে কোনো প্ল্যাটফর্মে গিয়ে তাকে আটকায় ফেলবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এইসব সিস্টেমগুলো করেন আপনারা, তো আপনারা এইসব সিস্টেমগুলো করবেন না। এসব মগারা জীবনে বাইক চালায় নাই, যেসব মগারা জীবনে আসলে বাইকে উঠে নাই, যারা কোনো টেস্ট করে নাই বাইকে আসলে 30 স্পিডে শহরে আসলে রাইড করা পসিবল কিনা, রাস্তায় কি পরিমাণে জ্যাম পড়বে 30-এ যদি কোনো বাইক যায়। তো গাইস, আসলে সবারই মন খারাপ যারা বাইকার্স। আলটিমেটলি এই বাইকিং করি বইলাই, বাইক চালাই বইলাই কিন্তু আমি মানে কোনো নেশার সাথে জড়িত না, ঠিক আছে। আমি আজাইরা কোনো জায়গায় আড্ডা দিতেছি না যে বাইক রাইড করতেছি, ধ্বংসাত্মক কোনো কাজ করতেছি না, আমি মানসিক কোনো পেইনে ভুগতেছি না বিকজ অফ রাইডিং বাইক। সো এই সুস্থ একটা জেনারেশনকে তারা আসলে ধ্বংসের দিকে কিভাবে ঠেলে নিয়ে যাবে, এটা হচ্ছে তাদের মোস্ট প্রবাবলি একটা স্টেপ, এরকম মনে হচ্ছে। পোলাপান বাইক না চালালে কি করবো, গাঁজা খাইবো বেটা, এই চিপাইকে কি গাঁজা খাইবো? যাই হোক গাইস, অনেক কথা বললাম, তো এই ছিল আজকের টপিকস অ্যাকচুয়ালি। তো শর্টকাট একটা ব্লগ করে ফেললাম। গাইস, ব্লগটা এইদিকে শেষ করতেছি, হোপফুলি নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে সামনে। তো গাইস, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই। দিস ইজ ইনসাইডার ফ্রম উত্তরা। গড ব্লেস।